শ্রীকৃষ্ণের মঙ্গলাচার। মুনি বলে শোনো উত্তরানন্দন, অপরূপ কৃষ্ণ লীলা। যার গুণাগুণ করিলে শ্রবণ, দ্রব হয় মহাশিলা। নন্দ উপনন্দ নন্দ উপনন্দ যত গোপ বৃন্দ, গোপালে লইয়া কোলে। দৈব বলবান শিশু পাইল প্রাণ, অঙ্গ ভিজে প্রেম জলে। যশোদারোহিণী যশোদারোহিণী যতেক গোপিনী, বাল বৃদ্ধ যুবাগণ, অনুসঙ্গীগণ সখা 12 জন, সকলে আনন্দ মন। দেবকন্যা যত দেবকন্যা যত হয়ে আনন্দিত, মানবিনী রূপ ধরে। আইল সেই স্থানে লয়ে নারায়ণে, অভিষেক সবে করে। দেবের কামিনী বৃদ্ধ গোয়ালিনী, সকলে হইয়া একা। অভিষেক করি লইয়া মুরারি, মস্তকে বাঁধেন রক্ষা। খেলার সময়ে গোবিন্দ রক্ষ হে, মাধব রক্ষ শয়নে। শ্রীপতি প্রয়াণে যজ্ঞ ভূক ভোজনে, বৈকুণ্ঠপতি গমনে। নিদ্রায় অবসরে রক্ষ ভয় হরে, বামনে যে বাল্য লীলা। বন মাঝে উড়ি রক্ষ নর হরি, বরাহ যে জল খেলা। তুমুল সংগ্রামে রক্ষ ত্রিবিক্রমে, গোশালায় অধক্ষজ। চরায়ে বাছুরি ফিরিবে নয় হরি, রক্ষ তাহে খগধ্বজ। এই মন্ত্র বলি লয়ে বনমালী, মস্তকে রক্ষা বাঁধিল। পঞ্চগব্যয়ানী যত গোয়ালিনী, তাহে স্নান করাইল। ছিল তরুবর কিবা নিশাচর, কিবা কোন মায়ারূপী। ভূত প্রেত যক্ষ ডাকিনী বিপক্ষ, যে কেহ আছে বিয়াপী। এ সন্দেহ মনে করি সর্বজনে, করে নানা শুদ্ধাচার। তবে নন্দরানী লয়ে নিল মণি, গৃহে কইল আগুসার। দেবকন্যাগণ গেলেন তখন, নিজ নিজ বেশ ধরি। যত গোপবালা সকলেতে গেলা, আপন আপন পুরী। আঙ্গিনায় রানী লয়ে যদুমণি, বদনেতে দেন স্তন। রোহিণী চাহিয়া
তবে নন্দ যায়া করুণা করিয়া কোন জন্মাবধি সুতে পীড়য়ে উৎপাতে এই তো নবীন ছেলে ভ্রমি তিলে তিলে হারায় গোপালে না জানি কি আছে ভালে রোহিণী বলেন তুমি অলক্ষণ কি কথা কহবালায় তো জীমণি হিরে অঞ্চলেতে গিরে দেহ দেখে খেদ পায় ছেলে দুন্দে সর্বকালো দুঃখ সুখ জ্ঞান না করে সন্তান ক্ষুধাতে করে জঞ্জাল মুখ প্রিয় পাইলে চুরি করে ছেলে তাহে কইলে বিড়ম্বন কি ছাড়ন বনি বাঁধিলে বাছনি উপজীবে কত ধন রোহিণীর মানি গুরুতর মানি কহে কিছু গোপালের নেত্রে বহে বাড়ি শ্রীমুখ নেহারি যশোদা গোহারি করে মরি বাছা তোমারে বাঁধিনু আমি অতি অভাগিনী চিরদিন যে দুঃখিনী তুমি প্রাণ তুমি জ্ঞান তনু যত পারো নীলমণি খাও রে নবনি আর কিছু না বলিব তোরে এত বলি নন্দরানী করপুরী দেয় ননি প্রেমানন্দে চোখে বাড়ি ঝরে কৃষ্ণ বলরাম লয়ে আঙ্গিনায় বসাইয়ে আরতি করেন দুইজনে নেত্রেতে অঞ্চল দিয়া মুখ দেন মুছাইয়া অঙ্গে করে চামর ব্যঞ্জনে এই মতো বাল্য লীলা নানা উপরূপ খেলা গোকুলে করেন চক্রপাণি ত্রিবিক্রম পদতলে বেশের নন্দন বলে অপরূপ শ্রীকৃষ্ণ কাহিনী।